I've born ready. Oh, shit, did that get recorded? Oh my god. Hey everyone, welcome to Driven's episode 2. On the first episode, we showed you the Evolution 10. But for today's show, our target is the all-new Honda Accord. We are situated in Honda's flagship store in Tejgaon Link Road. Evidently, this car has power seats. You're not supposed to be in there. You're the creator of the show. Honda is a company that challenges itself for innovation and competition. Honda emon kichu nai je banay na, starting from generator, motorbikes, cars, aeroplanes and even robots. So bujhtei parchen ora onek versatile ebong ekekta department er sathe integrated to bring you the best. Ei Accord je gari ta eta kintu Bangladesh e jemon Corolla popular, developed countries e Accord oi bhabei popular. Ar Accord er main competition hocche Camry. So 1967 e jokhon launch kore etar sales volume khali pick up kortei thake over the years. Kichu kichu year e Camry jite, kichu kichu year e Accord jite. Bangladesh kintu Accord always treated as a luxury saloon. Ar ei 2020 te ei luxury saloon onek notun feature niye asche jeta amra ekta thorough in depth review kore apnader dekhabo. Our personal opinion, ekta gari prothom dekhay either you love it or you'll hate it. And Accord is a car like that. Notun ta to absolutely love it. Pura design language ta completely different. Starting with the hood, hood thekei boli, multiple contours dewa hood e jate gari ta ke aro boro lage. Ar samne apnara dekhte pacchen ei fog light er design ta integrated with the bumper. Even je ekhane vents ache, ei vents gulo functional karon thik pichone intercooler. Ar samne ekta dekhte pacchen Honda sensing lekha. This is the device jeta control kore lane assist, jeta control kore city traffic brake assist. So bujhtei parchen Honda has thought thorough and thorough when they designed this car. Headlight e hocche matrix LED design ar ei part ta hocche DRL 3D design headlights jate gari ta ke aitu sculpted lage ar oi sculpture er sathe add korar jonno black line rekheche bumper and center design e. Parking sensor dekhtei pacchen ar ekta interesting feature hocche ei gari te side camera ache bole nei side camera sho looking glass chilo hole minimum 60,000 taka. So make sure you're aware of where you're parking your car. Samne je alloy gula egula aluminum ar ekhane Michelin Primacy tire ache. Alloy size hocche 18 inch and tire size hocche 235/45/18. Michelin Primacy is a premium tire that is made in France. Age kokhono Accord e asheni. Bridgestone Yokohama o kintu doesn't come close to Primacy's road comfort ar road noise level ebong road er presence and feel and performance. Side design ta ke Honda speed design bole karon gari ta jodi standstill o thake ei je slanted je side skirts ta eta pura gari tar baki line gular sathe feel dey je this car is moving or this car is fast. Ar picher je design ta eta love it or hate it kind of thing. Amar 3 mash lagche for it to grow on me but I like it now. 3D design tail lights with two exhaust tips. Trunk design ta follow koreche first je Accord te release koreche otar sathe pura design language tai basically karon prothom Accord chilo hatchback ar ei floppy design e apnara beshi space paben trunk e easily ekhane dui ta boro luggage ekta choto luggage fit hobe and not only that Bangladesh e jodi sobche joruri jeta recondition maximum gari te ekhon ashe na hocche spare tire so ei gari te donut bole. Honda is also providing a free Chinese car cover. Enough about the trunk space. Cholun dekhi ei garir engine ki offer kore. Hood dampeners, ekta luxury car er prothom porichoy. Second porichoy hocche engine cover. Jeta age ami ekta garir show korte amar co-host always bolto, oi bhalo engine cover lagano khub bhalo lagche garir ta dekhte. But no, I like my engine raw. I am a technical person. Amar raw engine me dekhte khub bhalo lage karon ekhane ami dekhte pacchi ekhane ekta Atkinson cycle engine ache jekhane V-Tec turbo bola. Well basically ei gari ta hocche VTC not V-Tec but V-Tec bolle easy hoy karon eta Honda proprietary term. VTC mane Toyota r moto dual VVTi intake and exhaust camshaft ache ar je turbo ta ei garite ache ekhane place kora eta hocche ekta small size turbo jeta all over the RPM range boost build up korbe kintu ei turbo r boishishto hocche eta te ekta electronic wastegate lagano mane
যখন ইনটেক ভ্যালভটা ওপেন হয় এক্সস্ট ভ্যালভটা হালকা ওপেন হয় টু লেট মোর এয়ার ইন অ্যান্ড সার্কুলেট থ্রু দ্য টার্বোজ এক্সস্ট গ্যাস চেম্বার তো বুঝতেই পারছেন এই টেকনোলজিটা জার্মান গাড়িতে বেশি দেখা যায় স্পেশালি ইন বিএমডব্লিউ এন্ড মার্সিডিজ বাট এটা এখন অ্যাকর্ডে আছে উইথ আ ডিরেক্ট ইনজেকশন ইঞ্জিন আর অ্যাটকিনসন সাইকেল হওয়াতে যখন আস্তে চালাবেন গাড়ির তেল অনেক কম খাবে আর যখন জোরে চালাবেন তখন একদম ওয়েল এনাফ অ্যাবাউট দ্য ইঞ্জিন এখন আমরা ইন্টেরিয়র দেখব পুশ স্টার্ট বাটন দিয়ে গাড়িটা স্টার্ট দিলাম স্টার্ট দিতে দেখা যায় যে মেমোরি সিটটা সামনে নিয়ে আসে এটা একটা মেমোরি সিটের বৈশিষ্ট্য এছাড়াও গাড়িতে পাওয়ার সিট আছে আর ফুল অন লেদার সব জায়গায় দ্য স্টিচিং হোয়াইট স্টিচিং ইজ নাইস অ্যান্ড লেদারের ফিল টাচ অ্যান্ড কমফোর্ট খুবই ভালো সো অল ইন অল ইটস ভেরি গুড আই উড এক্সপেক্ট কুলড অ্যান্ড হিটেড সিটস বাট এটা অ্যাকর্ডে নেই যেটা হায়ুন্দাই সোনাতাতেও আছে সো মাইনাস পয়েন্টস ফর দ্য অ্যাকর্ড বাট প্লাস পয়েন্টস বিকজ আই ক্যান চার্জ মাই আইফোন অর মাই অ্যান্ড্রয়েড ফোন উইথ NFC চার্জার ফিটেড রাইট হিয়ার এছাড়াও এখানে অ্যাপেল কারপ্লে আছে অ্যান্ড অ্যান্ড্রয়েড অটো আছে সো 2020 চলার জন্য যা ফিচার দরকার মডার্ন এইজের সব কিছুই আছে ভেরি নাইস ফিট অ্যান্ড ফিনিশ প্যাডেল শিফটার তো আছে আর এইখানে অনেক বাটন আছে যেটা দিয়ে আপনি গাড়ির সব সিস্টেম কন্ট্রোল করতে পারবেন আর একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে ডান দিকের যে স্পিডোমিটারটা এইটা অ্যানালগ বাট বাঁ দিকেরটা ডিজিটাল যেমন স্পোর্ট মোড দিলে চেঞ্জ হয়ে যায় চেঞ্জ হয়ে এটা আপনাকে পুরো টেকোমিটার দেখাচ্ছে আবার ইকন মোডে এটা চেঞ্জ হয়ে যায় আবার নর্মাল মোড ইকন অফ করলে অন্যরকম থাকে এছাড়া এইখানে সিটি ট্রাফিক ব্রেক অ্যাসিস্ট পারমানেন্টলি অফ করার জন্য একটা অপশান আছে এই বাটনটা প্রেস করলে অথবা লেন অ্যাসিস্ট সিস্টেমটা অফ করার জন্য সিটি ট্রাফিক ব্রেক অ্যাসিস্টটা বাংলাদেশে খুবই অ্যানয়িং কারণ কেউ দৌড় দিলেই গাড়ি অটোমেটিক ব্রেক করে থেমে যায় যেটা আমরা সবসময় চিন্তা করি যে দৌড় দিবে ওইটা অ্যাকাউন্টে রেখে আমরা গাড়িটা চালাই বাট সিটি ট্রাফিক ব্রেক অ্যাসিস্ট ওটা অ্যাকাউন্টে রাখে না গাড়ি রাস্তায় বন্ধ হয়ে থেমে যায় এবং এত জোরে হার্ট ব্রেক করে যে অনেক সময় দেখা যায় এই ফিচারের কারণে অ্যাক্সিডেন্ট হয় বাট থ্যাংক গড এখন এটা অফ করা যায় কমপ্লিটলি সাইডে বটল হোল্ডার আছে আর মাঝখানে জিনিসপত্র রাখার জন্য জিনিস আছে এখানে পুরি রাখতে পারবেন সরি আই মিন কয়েন্স বা টাকা বা ওষুধ আর নিচে আরেকটা স্টোরেজ পিস আছে এছাড়া এইখানে USB পোর্টের ফাংশনালিটি আছে আর চার্জিং পোর্টস আছে সামনের যে ইন্টেরিয়ার টেক্সচার ফিট অ্যান্ড ফিনিশ ভেরি সিম্পল ভেরি নাইস এসির বাটনগুলার ফাংশনালিটি খুবই ভালো দে হ্যাভ নট ইউজ চিপ মেটেরিয়াল ইন্টেরিয়ারে বসে চিপ মনে হয় না ইনফ্যাক্ট ইন্টেরিয়ারে বসে মনে হয় মোটামুটি একটা মিক্স প্যাকের হাই এন্ড গাড়িতেই আছে ভ্যানিটি মিরর্স আছে যেখানে আপনারা চেহারা সুরত কেমন আছে দেখতে পারবেন আর এছাড়া অল ইন অল ইটস সিম্পল ইট ওয়ার্কস নাথিং যেটা আপনাকে কনফিউজ করবে বা আপনার ড্রাইভারকে কনফিউজ করবে সো বুঝতেই পারছেন ইটস ভেরি গুড সাতটা মজার জিনিস এই গাড়িতে নাম্বার ওয়ান হচ্ছে এই গাড়ির সব কিছু ইংলিশে নাম্বার টু এই গাড়ির সাইড ক্যামেরাটা অন হয়ে যাবে উইথ দ্য প্রেস অফ দিস বাটন সো সাইডে দেখতেই পাচ্ছেন আমাদের ক্রিয়েটার বসা ক্যাপ পরা আর কিছু প্রোডাকশনের লোকজন বসা অ্যান্ড দ্য ব্যাক ক্যামেরা এটা মাল্টিপলভাবে অ্যাডজাস্ট করা যায় এখান থেকে সো দেখতেই পাচ্ছেন কোন কোন ভিউ আপনার জন্য সুবিধা ইন টাইট সিচুয়েশনস ওভাবে চিন্তা করে ব্যাক করতে পারেন আর সোনার তো আছেই ব্যাক ক্যামেরার সাথে চার নম্বর ইন্টারেস্টিং ফিচার এই গাড়িতে একটা 10 speaker সাউন্ড সিস্টেম উইথ 2 subwoofer সামনে একটা পিছে একটা তো বুঝতেই পারছেন এটার অডিও কোয়ালিটি টপ নচ হবে আর আজকাল টপ নচ অডিও কোয়ালিটি না হলে কেউ কিন্তু গাড়ি কিনতে চায় না সো ইট ইজ আ ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর সো লেটস গো সিট অ্যাট দ্য ব্যাক অ্যান্ড সি হোয়াট আদার থিংস দিস কার অফার্স গাড়িতে ঢুকার ইজ আর কমফোর্ট বেশ ভালো আর ঢুকতে প্রথম যেই ইম্প্রেশনটা সেটা হচ্ছে পিছনে অনেক ক্যাবিন রুম অ্যান্ড স্পেস আমি বেশ লম্বা 6'1" আমার মাথা এনাফ হেড স্পেস অ্যান্ড পা এনাফ লেগ রুম আরেকটা ফিচার দ্যাট উইন্স ইন মাই বুক পিছনে বসেই সামনে সিটটা এগিয়ে নেওয়া যায় পুরোপুরিভাবে অল দ্য লেগ রুম ইন দ্য ওয়ার্ল্ড এখানে একটা আর্মরেস্ট আছে যেখানে বিল্ট ইন কাপ হোল্ডার্স আছে আর লেদারের ফিট অ্যান্ড ফিনিশ অন পয়েন্ট পিছে এসির ভেন্ট ইজ এ নাইস টাচ গরমের দিনে ভেরি হ্যান্ডি আর দুইটা ফোন চার্জার ব্রিলিয়েন্ট মানে মডার্ন ডের জন্য যা যা দরকার চিন্তা করে বানিয়েছে এখানে যে প্লাস্টিক উডের টেক্সচারটা রেখেছে এটা বেশ ভালো মাই ওনলি কমপ্লেইন উড বি দিস প্লাস্টিক মেটেরিয়াল দ্যাট দি ইউজড হিয়ার এটা একটু বেটার দিতে পারতো এছাড়া এখানে আরেকটা প্রাইভেসি শেড আছে যেটা বাংলাদেশে খুব দরকার গাড়ির পুরো লেদারের যে প্যাকেজটা এই যে সাইড পর্যন্ত লেদার দিয়েছে এটা কিন্তু হন্ডা একটা খুব মানে A ক্লাস কাজ করেছে
এটা ইউজুয়ালি করে না মানে ওরা চিপ জিনিস করেনি দ্য ওনলি চিপ থিং দ্যাট আই ফিল এট দ্য ব্যাক ইজ দিস প্লাস্টিক অল ইন অল ইটস আ গ্রেট কার টু বি ইন এট দ্য ব্যাক অর টু বি ড্রিভেন ইন রাইট এখন আমরা রাস্তায় বের হয়েছি 2020 অ্যাকর্ডটা নিয়ে এখানে ফার্স্টে আমি ইকন বাটনটা প্রেস করে ইকোনমি মোডে চালাচ্ছি ফর অল ইউ নেচার লাভার্স আউট দেয়ার হু লাভস টু হাগ ট্রি ইকন মোড আপনাদের জন্য আর যেহেতু এটা 1.5 লিটার এমনি ফিউল ইকোনমি অনেক ভালো আর সাসপেনশন বেশ কমফোর্টেবল রাস্তার রোড নয়েজ একদমই বোঝা যায় না কারণ টায়ারে একটা নয়েজ রিডিউসিং বেল্ট দেওয়া মিশেলিন প্রিমিসি টায়ার ইউজ করা ওইটার জন্য নয়েজ রিডাকশন হয় এছাড়াও এই গাড়িতে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন আছে গাড়ির যে 10টা স্পিকার ওখান থেকে 3টা মাইক্রোফোন দিয়ে অ্যাম্বিয়েন্ট নয়েজ রাস্তা থেকে ক্যান্সেল আউট করে গাড়ির স্পিকার দিয়ে এটা জার্মান গাড়ির টেকনোলজি যেটা ওরা অ্যাকর্ডে দিয়ে দিয়েছে আমরা এখন ইকন মোড অফ করি বিকজ ভেরি বোরিং আর এই গাড়িতে কিন্তু স্টেপ এমুলেটিং সিভিটি মানে টয়োটার যে সিভিটিগুলো অথবা অন্য অন্য ব্র্যান্ডের অনেক আওয়াজ করে আর পাওয়ার ডেলিভারি খুব কম হয় বাট হন্ডা কিন্তু এইটার না হন্ডার এঞ্জিন স্পেশালি এই অ্যাকর্ডের যেটা প্রডিউস করে 192 হর্স পাওয়ার এবং 192 নিউটন মিটার্স অফ টর্ক এইটাতে যে টার্বোটা এটা BMW টুইন পাওয়ার টার্বো টেকনোলজির মতো দিস কার হ্যাজ এ ডুয়েল VTC ইঞ্জিন মানে যেটা টয়োটার VVTi বলে নিজের মতো করেই ইনটেক এবং এক্সস্ট ক্যামশ্যাফ্ট যখন দরকার ওপেন করে আর হোয়াট ইজ দ্য মেইন ডিফারেন্স বিটুইন দিস অ্যান্ড আদার 1.5 টার্বোচার্জ কার্স এটার ওয়েস্টগেটটা ইলেকট্রনিক সো যখন বুস্ট দরকার যেভাবে বুস্ট অ্যাডজাস্ট করা দরকার ECU মিলি সেকেন্ডের মধ্যে ইলেকট্রনিক ওয়েস্টগেট দিয়ে ওটা করে দেয় যেই কারণে এই গাড়ির পাওয়ার পুরো RPM রেঞ্জে বিল্ড আপ করে অ্যান্ড দিস ইজ আ বিউটিফুল মেশিন টু ড্রাইভ স্টিয়ারিংয়ের ফিট অ্যান্ড ফিনিশ খুবই ভালো এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার বাট ডাজেন্ট ম্যাটার ফিট অ্যান্ড ফিনিশ খুবই ভালো এই একটা গার্থ আছে স্টিয়ারিংয়ের ধরে ফিল করে মানে রোডের যে প্রেজেন্সটা ওটা বোঝা যায় থ্রু দ্য পাওয়ার অফ দ্য ইলেকট্রনিক পাওয়ার স্টিয়ারিং বক্স যেটা স্পোর্ট মোডে দিলে এখন আমি দিচ্ছি স্পোর্ট মোডে দিলে আরও স্টিফ হয়ে যায় পুরো গেজ ক্লাস্টারটা কিন্তু চেঞ্জ হয়ে যায় স্পোর্ট মোডে এখানে আপনি ট্যাকোমিটারটা দিয়ে দেয় যখন স্পোর্ট দেন এবং গাড়ি কত বুস্ট করছে বার হিসেবে দেখিয়ে দেয় এই গাড়িটার ওজন হচ্ছে 3200 পাউন্ডস এটা কিন্তু অনেক হেভি একটা গাড়ি রাফলি আপনার অ্যারাউন্ড 1700 কেজি হেভি হলেও এটার 0 to 100 টাইমিং কিন্তু জাস্ট 7.2 সেকেন্ডস তো বুঝতেই পারছেন এই গাড়িটার ইজ অ্যাজ ফাস্ট অ্যাজ এ স্পোর্টস কার এন্ট্রি লেভেল স্পোর্টস কার সেটা এটা GT86 একটা হেভি গাড়ি এখন একটু ক্লিয়ার বিট অফ রোড পেয়েছে আমি স্পোর্ট মোডটা অন করে একটু দেখাই হোয়াট আই মেন্ট লিসেন টু দিস ইঞ্জিন নয়েজ অ্যান্ড সি দ্য হ্যান্ডলিং অফ দিস কার আমরা 4 জন বসা গাড়িতে 4 জন এই গাড়িগুলো একটু ন্যানি করে যেটাতে আপনার সিটি ট্রাফিক ব্রেক অ্যাসিস্ট বলে সামনে কিছু আসলে ব্রেক করে আর এমুলেটেড সিভিটিতে দেখেছেন এখানে একটা বাম্পের উপরে দিয়ে যাবো বড় বাম কতখানি প্ল্যান্টেড গাড়িটা কারণ ইঞ্জিনটা প্লেসড ফার্দার ব্যাক টু দ্য ফায়ার ওয়াল এই কারণে গাড়ির সেন্টার অফ গ্র্যাভিটি খুব ভালো টার্ন নিচ্ছে কোনো কন্ট্রোল হারাচ্ছে না কারণ সামনে ম্যাকফিয়ারসন স্ট্রাক এবং পিছনে ইন্ডিপেন্ডেন্ট মাল্টি লিঙ্ক সাসপেনশন এবং গাড়ির টার্নিং রেডিয়াস এত বড় গাড়ি হিসেবে বেশ ভালো বিউটিফুল কার টু ড্রাইভ টু টার্ন অ্যান্ড টু ব্রেক হন্ডা রিয়েলি নোজ দেয়ার স্টাফ এখন একটু নর্মাল মোডে চালাই নর্মাল মোডে দেওয়ার সাথে সাথেই গেজ ক্লাস্টারটা চেঞ্জ হয়ে গেল এখানে দুই কর্নারে ওয়েন ইউ ড্রাইভিং স্লোলি তখন গ্রিন একটা ইন্ডিকেশন দিয়ে দেখায় যে এখন ফিউল সেভিং হচ্ছে আর রান অফ দ্য মিল সব জিনিস তো আছেই স্টিয়ারিংয়ে অনেক বাটন আছে ক্রুজ কন্ট্রোল থেকে শুরু করে ভলিউম অ্যাডজাস্ট এবং এইখান থেকে আপনি সেন্টার কনসোলের মোটামুটি সব জিনিসই অ্যাডজাস্ট করতে পারবেন আর হোম বাটনে দিলে গেজ ক্লাস্টারটা আবার চেঞ্জ হয়ে আপনি কী চাচ্ছেন সেটা দেখাবে এখানে রেঞ্জ অ্যান্ড ফুয়েল স্পিড অ্যান্ড টাইম অডিও ফোন ড্রাইভিং সাপোর্ট ড্রাইভার অ্যাটেনশন মেইনটেনেন্স সব কিছু এই গাড়িতে যদি আপনি ঘুমিয়ে যান আর গাড়ি যদি ফিল করে যে আপনি অ্যাটেন্টিভ না গাড়ি কিন্তু আপনাকে ওয়ার্নিং দেবে বা একটা আওয়াজ করে আপনাকে উঠিয়ে দেবে তো বুঝতেই পারছেন হন্ডা ইজ ডিরেক্টলি কম্পিটিং উইথ জার্মান কার্স উইথ দিস কার আর ইঞ্জিন ওয়াইজও কারণ এই গাড়িতে ডিরেক্ট ইঞ্জেকশন ফিউয়েল সিস্টেম ইউজ করা হয়েছে ফর দ্য ভেরি ফার্স্ট টাইম যেটা জার্মান গাড়িতে গত 8 to 10 years ধরে ইউজ করে আসছে সেটা হন্ডা এখন ইউজ করা শুরু করে দিয়েছে অন দ্য অ্যাকর্ড বেস
তো কেন কিনবেন এসইউভি? একটা এসইউভি এত সুন্দর চলে না, একটা এসইউভিতে এত ফিচার পাবেন না, আর এই প্রাইস রেঞ্জে ইউ ক্যান গো রং উইথ দিস কার। দিস ইজ আ বিউটিফুল কার অ্যান্ড ইট হ্যাজ আ প্লেথোরা অফ ফিচার্স যেটা অন্য কোনো মিড সাইজ সেডানে বাংলাদেশের মার্কেটে এখন অফার করছে না। হ্যাঁ, এই প্রাইসে আপনারা একটা ক্রাউন হাইব্রিড কিনতে পারেন, বাট ওটা রিকন্ডিশন হবে, ব্র্যান্ড নিউ হবে না। ক্রাউন হাইব্রিডের যদিও পাওয়ার বেশি, ফিচার আছে ভালো, বাট ব্র্যান্ড নিউ ইজ ব্র্যান্ড নিউ, ইউ ক্যান গো রং উইথ আ ব্র্যান্ড নিউ কার। ক্যামেরাম্যান, একটা ব্রেক টেস্ট হবে, আর ইউ রেডি? ওকে, 100 wasn't ready for that, but that good. So we posted some questions on our Facebook page jekhane onekei respond korechen. Ekjon jiggesh korechen Civic theke better kina, apnar iPhone 4 ki apnar iPhone 6 er cheye better? Kokhono hotei pare na. This is a better car than the Civic in terms of everything: luxury, performance, fuel economy for this size, and features. Sob dikei better. Arekjon jiggesh korechen CNG kora jabe naki? ভাই আপনি কই থাকেন? 2012-তে 1.5 liter কার টার্বোচার্জড, এটা কখনোই সিএনজি করা যাবে না। আর আরেকজন জানি কি জিজ্ঞেস করেছে, জুনায়েদ, পারফরম্যান্স ওয়াইজ সিভিক থেকে বেটার না? ডেফিনেটলি বেটার, হ্যাজ মোর হর্স পাওয়ার, মোর টর্ক, আর এইটাতে যে টেকনোলজি ইউজ করেছে ইঞ্জিনে, ইট ইজ ডিফারেন্ট ফ্রম দ্য সিভিক। প্লাস এটার গিয়ার বক্স হচ্ছে এমুলেটেড সিভিটি গিয়ার বক্স, মানে ওই যে সিভিটি অ্যালিয়ন প্রিমিয়ামে পাড়া দিলে যেমন ড্রোন করেন কিন্তু গাড়ি যায় না, এটাতে ড্রোন করবেন, এটাতে অ্যাকচুয়ালি গাড়ি যাবে। সো বুঝতেই পারছেন দিস ইজ আ ফাস্ট কার। হোপ ইউ লাইক টু রিভিউ অফ দ্য অল নিউ অ্যাকর্ড, হোপ আই ডিডন্ট অফেন্ড এনিওয়ান, ইভেন ইফ আই ডিড আই ডোন্ট কেয়ার। অনেকেই এখনও মান্দা তামলে আছেন। আজকে একজন আমাকে জিজ্ঞেস করেছে, বলে ড্রাইভিং দিস কার, 1500cc অ্যাকর্ড কি টানে ভাই? আরে ভাই অনেক টানে, ট্রাস্ট মি। আপনি যদি 2003-এর ওই 2400cc অ্যাকর্ড 140-150 হর্স পাওয়ার পান, 1500cc অ্যাকর্ড থেকে 192 হর্স পাওয়ার, 192 নিউটন মিটার অফ টর্ক টানে না ভাই, ভাগে ভাগে, দেখতেও পারবেন না টানলে। আপনি কি জানেন নতুন অ্যাকর্ড আপনাকে পাওয়ার দেয় জেমস বন্ড হওয়ার? উইথ দ্য টাচ অফ দিস বিউটিফুল কি ফব ইউ ক্যান স্টার্ট ইউর কার। আর এটার কিছু বৈশিষ্ট্য আছে, দুষ্টামি করার জন্য দেখাচ্ছি না। গরমের দিন হোক শীতের দিন হোক, গাড়ি মিনিমাম 1 মিনিট থেকে 2 মিনিট স্টার্টে রাখতে হয়, ইঞ্জিন অয়েলটা গাড়ির প্রত্যেকটা ইঞ্জিনের কর্নারে যাওয়ার জন্য, ফর ইট টু বি ওয়েল লুব্রিকেটেড। আর এই অ্যাকর্ডের ইঞ্জিন অয়েলের গ্রেড হচ্ছে সিনথেটিক হলে 5W40, যেটা আপনারা শেল থেকে খুব ইজিলি অ্যাভেল করতে পারেন।